ফিরে এলাম বিরতির পর। কথা ও কবিতা আর আজকের আড্ডা। সময়টা কেমনভাবে পেরিয়ে গেল। থেকে যেতে পারলে তো ভালোই হয়। আর আপনারা যখন এভাবে আমাদের বেঁধে রাখেন, যাই হোক, কথা ও কবিতায় আপনারাও যদি অংশগ্রহণ করতে চান যোগাযোগ করুন 9433531731 এই নম্বরে। আন্তরিকতায়, খুনসুটিতে এবং আবেগে ভরা আমাদের আজকের এই আড্ডা। যারা দেখছেন তারা বুঝতে পারছেন হয়তো। তো সেই আড্ডা একেবারে শেষের দিকে ঝর্ণা। তো সেই ঝর্ণায় আমরা এখন একটু নিজেদের ভিজিয়ে নিয়ে তারপরে শেষ করব। আগামীতে কি ভাবনা আছে, কি স্বপ্ন দেখো, কি ইচ্ছে, খুব ছোট্ট করে শোনাও। আগামীতে ভাবনা এটুকুই, কবিতাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার এবং মানুষকে কবিতার কাছে নিয়ে আসার। বাহ, দারুণ। অল্প কথায় বিস্তার প্রকাশ। একেবারে শেষ কবিতা দিয়ে আজকে শেষ করব। কি শোনাচ্ছ আমাদের? আমি কথায় কথায় আমার পৃথিবীকে প্রণাম জানাবো এবং সেই সাথে সাথে আমার সাথে যারা আছেন শ্রোতাবৃন্দ সকলকে প্রণাম জানাবো। চলো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে দিয়ে শুরু করেছিলাম, ওনাকে দিয়ে শেষ করব। তো ওনারই লেখা কবিতা পৃথিবী। আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী, শেষ নমস্কারে অবনত দীনাবসানের বেদিতলে। মহাবীর যুবতী তুমি বীর ভোক্কা, বিপরীতে তুমি ললিতে কঠোরে, মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে। মানুষের জীবনকে দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে। ডান হাতে পূর্ণ করো সুধা, বাম হাতে চূর্ণ করো পাত্র। তোমার লীলা ক্ষেত্র মুখরিত করো অট্ট বিদ্রুপে। দুঃসাধ্য করো বীরের জীবনকে, মহৎ জীবনে যার অধিকার। শ্রেয়কে করো দুর্মূল্য, কৃপা করো না কৃপাপাত্রকে। তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম, ফলে শস্যে তার জয়মাল্য হয় সার্থক। জলে স্থলে তোমার ক্ষমাহীন রণরঙ্গভূমি, সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণীর জয়বার্তা। তোমার নির্দয়তার ভিত্তিতে গড়ে উঠেছে সভ্যতার জয় তরুণ। ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশে। তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয়। সে পুরুষ, সে বর্বর, সে মূঢ়। তার অঙ্গুলি ছিল স্থূল, কলা কৌশল বর্জিত। গদা হাতে মুসল হাতে লণ্ডভণ্ড করেছে সে সমুদ্র পর্বত। অগ্নিতে বাষ্পেতে দুঃস্বপ্ন ঘুলিয়ে তুলেছে আকাশে। জড় রাজত্বে সে ছিল একাধিপতি, প্রাণের ওপরে ছিল তার অন্ধ ঈর্ষা। দেবতা এলেন পরযোগে, মন্ত্র পড়লেন দানব দমনের। জ্বরের ঔদ্ধত্য হলো অভিভূত, জীবোদ্ধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে। উষা দাঁড়ালেন পূর্বাচলের শিখর চূড়ায়, পশ্চিম সাগর তীরে সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তি ঘট। নম্র হলো শিকলে বাঁধা দানব, তবু সে আদিম বর্বর আঁকড়ে রইল তোমার ইতিহাস। ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা। তোমার স্বভাবে লেগে আছে তার পাগলামি, তোমার নাড়িতে লেগে আছে তার পাগলামি। দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে দিনে রাত্রে, উদাত্ত অনুদাত্ত মন্দ্রস্বরে। তবু তোমার বক্ষের পাতাল থেকে আধ পোষা নাগে দানব ক্ষণে ক্ষণে উঠছে ফনা তুলে। তার তাড়নায় তুমি আপন জীবকে করছো আঘাত, ছাড়খাড় করছো আপন সৃষ্টিকে। শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে, তোমার প্রচণ্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাই আমার ক্ষত চিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি। বিরাট প্রাণের বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায়, তাকে আজ স্পর্শ করি, উপলব্ধি করি সর্বদেহে মনে। অগণিত যুগ যুগান্তরের অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায়। আমিও রেখে যাব কয় মুষ্টি ধুলি আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম। রেখে যাব এই আকারগ্রাসী নামগ্রাসী সকল পরিচয়গ্রাসী নিঃশব্দ ধূলিরাশির মধ্যে।
অচল অবরোধে আবদ্ধ পৃথিবী, মেঘলোকে উধাও পৃথিবী, গিরিশৃঙ্গমালার মহৎ মৌলে ধ্যান ও নিমগ্না পৃথিবী, নীলাম্বুরাশি রতন্দ্র তরঙ্গে কলমন্দ্রা মুখরা পৃথিবী। অন্নপূর্ণা তুমি সুন্দরী, অন্ন রিক্তা তুমি ভীষণা। একদিকে আপক্ষ ধান্যভার নম্র তোমার শস্যক্ষেত্র, সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু কিরণ উত্তরীয় বুলিয়ে দিয়ে। অস্তগামী সূর্য শ্যাম শস্য হিল্লোলে রেখে যায় অকথিত এই বাণী, আমি আনন্দিত। অন্যদিকে তোমার জলহীন ফলহীন আপক্ষ পাণ্ডন মরুক্ষেত্রে পরিকীর্ণ পশু কঙ্কালের মধ্যে মরিচিকার প্রেতনৃত্য। বৈশাখে দেখেছি বিদ্যুৎ চঞ্চুবিদ্ধ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কালো সেন পাখির মতো তোমার ঝড়। সমস্ত আকাশটা ডেকে উঠলো যেন কেশর ফোলা সিংহ, তার লেজের ঝাপটে ডালপালা আলুথালু করে হতাশ বনস্পতি ধুলায় পড়লো উবুড় হয়ে, হাওয়ার মুখে ছুটলো ভাঙা কুড়ের চাল শিকলে ছেড়ে কয়েদি ডাকাতের মতো। আবার ফাল্গুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বগত প্রলাপ আম্রমকুলের গন্ধে। চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচে পড়েছে স্বর্গীয় মদের ফেনা। ভোরের মনমনধ্বনি বাতাসের স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অকস্মাৎ কল্লোলোচ্ছ্বাসে। স্নিগ্ধ তুমি, হিংস্র তুমি, পুরাতনী তুমি, নিত্য নবীনা। অনাদি সৃষ্টির যোগ্য হুতাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যাতত্ত্ব গণনার অতীত প্রত্যুষে। তোমার চক্রতীর্থের পথে পথে ছড়িয়ে এসেছ শত শত ভাঙা ইতিহাসের অর্থলুপ্ত অবশেষ, বিনা বেদনায় বিছিয়ে এসেছ তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্মৃতির স্তরে স্তরে। জীবপালিনী, আমাদের পুষেছ তোমার খণ্ডকালের ছোট ছোট পিঞ্জরে। তারই মধ্যে সব খেলার সীমা, সব কীর্তির অবসান। আজ আমি কোনো মোহ নিয়ে আসিনি তোমার সম্মুখে। এতদিন যে দিন রাত্রের মালা গেঁথেছি বসে বসে, তার জন্য অমরতার দাবি করব না তোমার দ্বারে। তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি উন্মিলিত নিমিলিত হতে থাকে, তারই এক ক্ষুদ্র অংশে কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি, জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি, পরম দুঃখে তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে। সে চিহ্ন যাবে মিলিয়ে, যে রাত্রে সকল চিহ্ন পরম অচিনের মধ্যে যায় মিশে। হে উদাসীন পৃথিবী, আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি। অনেক অনেক শুভকামনা ঝর্ণা, ভীষণ ভালো থেকো, দেশটুকু আমাদের মনে থেকে যাক সকলের। কথা ও কবিতা এই পর্যন্তই, নমস্কার।